তো এখানে আমি পিসবেরি সুগার কেক মিক্সটা নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে সেটাকে আমি ভালোভাবে যেরকম ডাইরেকশন দেওয়া আছে সেরকমভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে উপর থেকে খালি আমি স্প্রিঙ্কেল ছড়িয়ে আমি সেটাকে বেক হওয়ার জন্য বসিয়ে দিয়েছি কড়াইয়ের ওপর। তো আমার কুকারটা বাড়িতে আনার পর কেক মিক্সটা যখন কিনে এনেছি তখন দেখছি কুকারটা কাজ করছে না, ডিস্টার্ব করছে। তো তাই জন্য আমি নুন দিয়ে কড়াইয়ের ওপর, তারপর ছোটো একটা থালা দিয়ে তার উপর ব্যাটার মেশানো যে বাটিটা আছে সেটা বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে আমি বানিয়ে নিচ্ছি চকলেটের ওপরে বা ভেতরে যে আমি ক্রিম দেবো সেই ক্রিমটা আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখো 45 মিনিটস পর আমার কেকটা কত সুন্দর হয়ে এসেছে। তো আমি এটাকে এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো ফ্রিজে ঢুকিয়ে রাখার পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এটাকে দুটো ভাগে সেপারেট করে নিয়েছি মাঝখান থেকে কেটে। তারপর আমি এটাকে এখন এই যে দেখতে পাচ্ছ যে বোর্ডটা আছে, এটা হচ্ছে মিয়ামোর থেকে কেক আনা একটা বোর্ড। তো সেটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম যে আমি যখন কেক বানাবো এরকমই বানাবো। তো তাই জন্য এইটা নিয়ে আমি তার উপরে একটু চকলেট সিরাপ দিয়ে তার উপরে কেকটা দিয়ে দিলাম। কেকটা দিয়ে তার উপরে ভালো করে চকলেট সিরাপটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার আমি এর উপরে হালকা করে স্প্রিঙ্কেল ছড়িয়ে দেবো। স্প্রিঙ্কেল ছড়িয়ে দেওয়ার পর আমি উপরের যে লেয়ারটা আছে সেটা দিয়ে ঢেকে আমি আরও 1 থেকে 1.5 ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো আমি এবার এই চকলেটের কেকটার উপর দেওয়ার জন্য যে ক্রিমটা বানাবো সেটা রেডি করে নেবো। আমি কোনো ওয়াইপিং ক্রিম ইউজ করছি না, কারণ আমি যেহেতু একজন প্রফেশনাল কেক মেকার নই, আমি এটা সেকেন্ড টাইম ট্রাই করছি কেক বানানো। তো তাই জন্য আমি এমনি নর্মাল ক্রিম বানাবো একটা। তো এই ক্রিমটা আমি নিজের মাথা থেকেই ভাবনাটা এনেছি, তো আমি সেভাবেই বানাবো। তো আমি চকলেটটাকে 40 টাকার ক্যাডবেরিটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরিটাকে মেল্ট করে নিয়ে তারপর হার্সি সিরাপ দিয়ে ভালোভাবে গুলে নিলাম। গুলে নিয়ে তার উপর এবার এখানে 3 থেকে 4 চামচ বাটার দিয়েছি, 2 হাতা মতো দুধ দিয়েছি, আর তার মধ্যে আবার 40 টাকা দামের একটা ক্যাডবেরি দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ব্লেন্ডারে মিক্স করবে না, হাত দিয়ে মিক্স করবে। হাত দিয়ে ভালোভাবে মিক্স করার পর আমার যখন চকলেটের ক্রিমটা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে। তো এটাকে আমি ওই কেটে রাখা কেকের মাঝখানে দিলাম। দেন আমি উপর থেকে পুরো চারদিকে এই ক্রিমটা ছড়িয়ে দেবো ভালো করে, যাতে কোনো দিকে পাকা না থাকে। তো এটা দেখে নেবে, ভালো করে চারদিক দিয়ে ছড়িয়ে নেবো। তো আমি গিয়ে দেখলাম যে না, আমি পুরো রান্নাঘরটাই আজকে আমি চকলেট করে দেবো। তো আমি ওটাকে উঠিয়ে একটা কাগজের ওপর রেখে দিলাম। রেখে এবার আমার ক্রিমটাকে আমি ভালো করে ছড়িয়ে দিয়ে চারদিকে উপর দিয়ে হালকা স্প্রিঙ্কেল দিয়ে, তো আমি দুটো পার্ক ছিল, পার্ক দিয়ে তার উপরেও হালকা স্প্রিঙ্কেল দিয়ে চারদিকে আমি জেমসটাকে দিয়ে সাজিয়ে, আর মাঝখানে দুটো আমি ক্যাডবেরি ভেঙে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রেখে দেওয়ার পর লাস্ট মোমেন্টে কেকটা দেখো দেখতে এরকম হয়েছিল। যেহেতু বার্থডে ছিল সেদিন একজনের, তো আমি খুবই তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু কেকটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আর সবাই বলেছে, প্রত্যেকে বলেছে কেকটা খুব সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বানিয়ে দিও কেকটা, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই বলবে কেমন হয়েছে খেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।